বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে কেঁদর দ্বীপের কাছে ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ হলেন এক মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছে বঙ্গোপসাগরের কেঁদর দ্বীপের কাছে। নিখোঁজ মৎস্যজীবী হলেন বাপি দাস, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের রিফিউজি কলোনিতে। স্থানীয় সূত্রে জানা যায়, 28 আগস্ট নামখানার খেয়াঘাট থেকে FB জয় দুর্গামা নামে একটি ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। মঙ্গলবার গভীর সমুদ্রে ট্রলারটি নগর করার সময় হঠাৎই অসতর্কতা বশত বাপি ট্রলার থেকে পড়ে যায়। এরপর দীর্ঘ সময় ধরে তাকে সমুদ্রে খোঁজাখুঁজি করেও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্য শ্রমজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র জানান, ট্রলার নগর করার সময় অসতর্কতাবশত এক মৎস্যজীবী ট্রলার থেকে পড়ে যায়। নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে চলছে তল্লাশি। গতকালই আমাদের কাছে খবর এসেছে, একজন মৎস্যজীবী কাজ করার সময় অসতর্কতাবশত ও নদীতে পড়ে যায় এবং স্রোতের কারণে ওকে আর লোকজন চেষ্টা করেও ওকে খুঁজে পাওয়া যায়নি। তো সে এখনও পর্যন্ত সেই মানুষটিকে খোঁজার কাজ চলছে। তো 28 তারিখে জয় দুর্গা নামে একটি ট্রলার নামখানা থেকে ছাড়ে এবং 14 জন ক্রু নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে যায়। আর কেঁদো দ্বীপের কাছে যখন রাত্রেবেলা ওরা নোঙর দিচ্ছিল, তখনই ছেলেটি অসতর্কতাবশত সমুদ্রে পড়ে যায় এবং অনেক খোঁজাখুঁজি সত্ত্বেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এখন কি খোঁজ চলছে? হ্যাঁ, এখনও তাকে খোঁজ চলছে। ওয়েদার খারাপ আছে, তবু বেশ কিছু ট্রলার আছে, তাকে খোঁজ করছে। কাকদ্বীপ থেকে সন্দীপ দাসের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ। আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ খবর আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।